আমার সামনে দেখতে পাচ্ছি ইয়ামাহা এফজেড ভার্সন 4 BS6 একটি মডেল। তো এই গাড়িটা সমস্যা হলে চেনের সমস্যা নেই, চেনের থেকে একটা আওয়াজ আসে, খ্যাটাং খ্যাটাং করে একটা আওয়াজ আসে। তো আওয়াজটা আছে সামনে যে চেন পুলিটা থাকে সেই চেন ফ্রিটার আওয়াজ প্রায় ইয়ামাহা এফজেড বলো MT-50 বলো এদের একটা আওয়াজ আলাদা আসে। তো আমরা এখানে এই যে চেন যে ছোটো ফ্রিটা আগে পাওয়া যেত না, এখন মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, ছোটো ফুলিটা আমরা লাগাবো। তো এবার খুলে দেখতে পাচ্ছি এখানে কেটে গেছে। অনেক সময় কী হয় ইয়ামাহা এফজেড গাড়ির এই যে চেন সামনে পুলিটা থাকে এইটা অনেক সময় কেটে যায়, কেটে যাওয়ার কারণে কী হয় চেনে একটা আলাদা বাজে আওয়াজ আসে, চালাতে খুব বিরক্তি লাগে। তো অনেকে চেঞ্জ করে দেয়, পুরো চেঞ্জ করে। তো আমরা এখানে এই চেনের পুলিটা লাগিয়ে চেনের আওয়াজটা টোটালি বন্ধ করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।